হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে স্ন্যাক ভিডিও অ্যাপের ভিডিওর ডাউনলোড অফ করা ভিডিও কিভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই খেয়াল করছেন অনেকের ভিডিওর ডাউনলোড অপশনটা অফ থাকে। তো বন্ধুরা, ওই ডাউনলোড অফ করা ভিডিওগুলা কিভাবে আপনারা ডাউনলোড করবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো। তো বন্ধুরা, আপনারা স্ন্যাক ভিডিওতে চলে যাবেন। স্ন্যাক ভিডিওতে চলে যাওয়ার পর আপনারা এদিকে যান। তো বন্ধুরা, এখান থেকে আমি যে কোনো একটি ডাউনলোড করে দেখাচ্ছি। বন্ধুরা, সাপোজ ধরুন এই ভিডিওটার ডাউনলোড অপশন অফ আছে। তো কি করবেন, আপনি এই শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। ধরুন এখানটার ডাউনলোড অপশনটা অফ আছে। তো বন্ধুরা, আপনি কি করবেন, এখানে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্কে ক্লিক করে দিয়ে এই লিঙ্কটা কপি করে নেবেন। তারপর আপনি বাইরে চলে যাবেন। বাইরে চলে যাওয়ার পর আপনার মোবাইলে বিটমেট অ্যাপ থাকলে ওই বিটমেট অ্যাপটি ওপেন করবেন। বিটমেট অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর ওই সার্চ বারে ওই যে লিঙ্কটা আপনি কপি করছিলেন ওই লিঙ্কটা এখানে আপনি পেস্ট করে দেবেন। তারপর সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে আপনাকে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার নেট একটু দুর্বলের জন্য লেট হচ্ছে। তো বন্ধুরা, আমি যে লিঙ্কটা দিচ্ছি, সার্চ দিচ্ছি, ওই ভিডিওটা কিন্তু প্রথমে চলে আসছে। আমি কি করব, যে এইখানে দেখুন ডাউনলোড অপশন আছে, আমরা এই ডাউনলোড অপশনটা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসছে। তো বন্ধুরা, এই দেখুন এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো ধরুন আমি 360p এটা দিয়ে ডাউনলোড করব। তারপর ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। তারপর ডানে ক্লিক করে দেবেন। দেখুন এটা ডাউনলোড হচ্ছে। এই দেখুন এখানে ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই স্ন্যাক ভিডিও অ্যাপের ডাউনলোড অপশন অফ রাখা ভিডিও খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।